উডেন স্নাইপার রাইফেল সম্বন্ধে আমরা কম বেশি সবাই জানি, কিন্তু আপনি কি বলতে পারবেন কেন আজকের এই জেনারেশনে দাঁড়িয়ে এই উডেন স্নাইপার রাইফেলকে ডিসকন্টিনিউ করে দেওয়া হলো? দেখুন, লেট 90s এবং আর্লি 20th সেঞ্চুরিতে কিন্তু আইকনিক ব্রিটিশ লাইন এনফিল্ড এবং জার্মান কম্বাইন 98 এর মতো উডেন স্নাইপার রাইফেল তৈরি করা হতো, যেগুলো দেখতে সুন্দর লাগলেও এই গানগুলোর মধ্যে কিন্তু কিছু প্রবলেম ছিল। দেখুন, কাঠের কিন্তু নির্দিষ্ট একটা স্ট্রাকচার রয়েছে যেটা এক্সট্রিম কন্ডিশনে গিয়ে জল, তাপ এবং ঠান্ডাকে সহ্য করতে পারে না, বলে এই গানগুলোর রিলায়েবিলিটি কিন্তু অনেক কমে যেত, যার ফলে এই সমস্যার হাত থেকে বাঁচার জন্য উডেন স্নাইপার রাইফেলগুলোকে কিন্তু ফাইবার গ্লাস এবং কার্বন ফাইবারের মতো মেটেরিয়াল দিয়ে রিপ্লেস করে দেওয়া হয়।